চলুন আজ আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করি। এটা আমার শাশুড়ি মা কাছেই শেখা। এটার মধ্যে আছে চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছু এটার মধ্যে মিক্স করা আছে। আর এই যে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এরকমভাবে করে নিতে হবে, তাহলে ভালো হয়। এবার এইটার মধ্যে চুবিয়ে ভেজে নিতে হবে। এঁচোড়ের চপ ভীষণ টেস্টি হয়। এদিকে এখন বৃষ্টি পড়ছে আর বাচ্চারাও ঘুমোচ্ছে, তো ভাবলাম এগুলো একটু বানিয়ে খাই এখন। এগুলো একটু ভালোভাবে ভাজতে হবে। এই যে রেডি হয়ে গেছে আমার কাঁঠালের চপ, এঁচোড়ের চপ, কাঁঠালের না। যাই, এবার আমি খাবো। বাই।